আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাউস ক্রিয়েটিভিটি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো নাস্তা তৈরির মধ্যে দিয়েই আজকের নতুন ব্লগটি এখান থেকেই শুরু করছি। আমি প্রায় চেষ্টা করি যে সকালবেলার নাস্তা তৈরির মধ্যে দিয়েই ভিডিওটা শুরু করতে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে এই কাজটা হয়ে ওঠে না। আমি তাড়াহুড়ার মধ্যে কখনো কখনো নাস্তা খেয়ে ফেলি, আবার মাঝে মাঝে মনে হয় যে না, আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। আর প্রতিদিন একটা জিনিস দিয়ে যদি ভিডিও শুরু করি তাহলে আপনাদেরও একটা একঘেয়েমি ভাব চলে আসবে। সত্যি বলতে প্রতিদিন নতুনত্বের ছোঁয়া আনা ভিডিওর মধ্যে অনেক বেশি কষ্টকর একটা ব্যাপার। কারণ আমাদের লাইফস্টাইলটা কিন্তু একই রুটিনে একই নিয়মে প্রতিদিন চলতে থাকে। আর মাসে ২-৩ বার হয়তোবা আমরা ঘুরতে যাই, বা হয়তোবা আমাদের লাইফস্টাইলটা একটু চেঞ্জ হয়। তখন হয়তোবা নতুনভাবে আপনাদের সামনে কিছু রিপ্রেজেন্ট করতে পারি, কিন্তু নর্মালি কিন্তু এটা হয় না। আর এই জন্যই আমরা প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন জীবনের যে লাইফস্টাইল রুটিনগুলো আছে ওইটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনাদের সামনে উপস্থাপন করি। যাই হোক, কথা বলতে বলতে আমার ব্রেকফাস্টটা এখানে রেডি করে ফেললাম। এখন ব্রেকফাস্টটা শেষ করি, তাও এই সুন্দর বৃষ্টি বৃষ্টি ওয়েদারের সাথে। আজকে অনেক দিন পরে মনের মতো একটা ওয়েদার পেলাম। জানি না বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু আয়েশ করে নাস্তা করতে কার কার কাছে ভালো লাগে, কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আমাদের এই ক্ষুদ্র জীবনে চলার পথে আমরা এমন কিছু মানুষের সাথে পরিচিত হই যারা আমাদের জীবনে আমাদের রক্তের সম্পর্কের মানুষের চাইতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। আমাদের জীবনেও হঠাৎ পরিচিত এমন একজন ব্যক্তির অবদান কিন্তু অনেক। তিনি হচ্ছেন আমাদের প্রতিবেশী, আমাদের সবার পছন্দের আন্টি। আমরা ওনাকে ছোট থেকেই আন্টি বলে ডাকি। আমরা যখন ছোট ছিলাম তখন আন্টি আমাদেরকে অনেক ভালোবাসতো, এবং আন্টির 2 ছেলে 1 মেয়ে ছিল, যাদেরকে আমরা ছোটবেলা থেকেই ভাইয়া আপু বলে ডাকতাম এবং নিজের বড় ভাই বোনের মতোই সম্মান করতাম। আর আপু ভাইয়ারাও আমাদেরকে অনেক বেশি স্নেহ ভালোবাসা দিয়েছে, এটা কখনোই অস্বীকার করা যাবে না। সবচাইতে বেশি ভালো বন্ডিং ছিল আপুর সাথে। আপুর নাম ছিল সাথী আপু। সাথী আপু ছোটবেলা থেকে আমাকে একদম বড় বোনের মতো স্নেহ করে বড় করেছে, এবং এখনও আপু আমাকে অনেক ভালোবাসে। সত্যি বলতে হঠাৎ করে গড়ে ওঠা এই সম্পর্কগুলো কিন্তু আত্মার সম্পর্কের চাইতে অনেক বেশি কাছের হয়ে থাকে আমার কাছে মনে হয়। কারণ আমরা যখনই কোনো বিপদে পড়ি তখন সবার আগে এই মানুষগুলোই আমাদের পাশে এসে দাঁড়ায়, এবং মনে হয় যে একদম নিজের ভাই নিজের আন্টি ঠিক সেভাবেই আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করে। এবং কখনোই এটা ফিল করতেই তারা দেয়নি যে তারা অন্য কেউ, আমরা অন্য কেউ। আর সত্যি বলতে এতদিন একসাথে থাকার পরে আমাদের কাছে এটা মনেও হয় না যে আমরা অন্য কেউ, বা তারা আমাদের জীবনে অন্য কেউ। আর আমাদের মধ্যে একটা সুন্দর আত্মীয় সুলভ সম্পর্ক গড়ে উঠেছে এর মধ্যে দিয়েই। আর এখন আপনাদেরকে একজনের কথা বলবো, সেটা সাহাল। আর আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলি যে আমার ভাইয়ের ছেলে এসেছে, আমার ভাইয়ের ছেলে এসেছে। ঠিক এই কারণেই, যেহেতু আন্টিদের সাথে আমাদের সম্পর্কটা অনেক বেশি ভালো, এবং আমি ভাইয়াদেরকে ছোটোবেলা থেকে ভাইয়া ভাইয়া বলে ডাকি, আপুকে আপু বলে ডাকি। তো তাদের বাচ্চাদেরকে আমি আমার ভাইয়ের ছেলে বা বোনের মেয়ে এভাবে দেখি। আপনারা আমার বোনের বার্থডেতে যেই বাচ্চাটাকে দেখেছিলেন, মেয়ে বাবুটাকে, সেটা আমার সাথী আপুর মেয়ে। তো আশা করছি আপনাদের কাছে আজকে থেকে এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গেছে। সত্যি কিছু সম্পর্ক একদম আত্মার সাথে মিশে যায়, যেগুলো একদম রক্তের সম্পর্ককেও হার মানাবে। হয়তো বা আমরা কয়েক বছর পরে এখান থেকে চলে যাব, বা তাদের সাথে আমাদের একটা দূরত্ব হয়ে যাবে, কিন্তু এই যে এখান থেকে নিয়ে যাওয়া সুন্দর স্মৃতিগুলো আমাদের মেমোরিতে সবসময় রয়ে যাবে। এবং যেখানেই যাই তাদের সাথে অবশ্যই যোগাযোগটা ধরে রাখার চেষ্টা করব।
এতক্ষণ আপনাদের সাথে বকবক করতে করতে আমার রান্না বান্না এবং ঘরের টুকটাক কাজগুলো হয়ে গেছে। এখানে রান্না করেছি পাবদা মাছ, আর পাবদা মাছে হচ্ছে একটু বেশি ঝোল রয়ে গেছে। মাছটা কিন্তু হয়ে গেছে, এখন ঢাকনাটা খোলা রেখে আমি ঝোলটা টানিয়ে নিব। আর এই ছিল আমাদের দুপুরের ছোটোখাটো খাওয়া দাওয়ার আয়োজন। What does the duck say? বলো কোয়াক কোয়াক বলো। হাঁস কিভাবে ডাকে? হাঁস কিভাবে ডাকে বলো। হাঁস কোয়াক কোয়াক করে ডাকে বলো। সাহার, তুমি কি দেখতেছো? তোমার এটা পড়ে গেছে ফুপি, তুমি শুকায় যেতেছো দিন দিন। কোথায়? এই যে হাঁস, এখানে হাঁস দেখছো ট্রেন যেতেছে। এই তো আমার ফুপি খেলা করছে। এই যে দুষ্টু ছেলে দুষ্টামি করতেছে। বাহিরে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর ভিতরে দুষ্টু ছেলে ঘরের মধ্যে আটকে গেছে। আর এখন জানালার কাছে দাঁড়িয়ে কি করতেছে? শুধু দুষ্টুমি করতেছে, তাই তো? আর সামনে কি আছে? হাঁসগুলো কই চলে গেছে? হাঁসগুলো এখানে আর নেই, আর নেই হাঁসগুলো। এই জন্য তুমি এত রেগে গেছো? দুষ্টু, ডাকো তাহলে আসবে। তুমি কোয়াক কোয়াক করো তাহলে আসবে। এভাবে না, দেখি তো বলো কোয়াক কোয়াক, দেখি তো আসি কিনা হাঁসগুলো। তুমি পড়ে যাবে, ঠিক হও। এই তো গুড বয়। তার দুষ্টামি চেইতে গেছে তারে। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, তুমি দুষ্টামি করো। একটা বাড়ি খাইলা তো, বাড়ি খাইতেছে না কি খাইতেছে তার কোনো খেয়ালই নাই। হাঁসগুলো চলে গেছে, তোমার দুষ্টামি দেখে হাঁসগুলো চলে গেছে। যাও। এই ছিল মেঘলা মেঘলা ওয়েদারের মধ্যে দিয়ে আমার একটি দিনের ছোটোখাটো কিছু অংশ মিলিয়ে একটি ছোট্টখাটো ব্লগ ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে আজকের পুরো ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক আর কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাইকে আজকের জন্য আল্লাহ হাফেজ।